নমস্কার। আমার সামনে যে বাচ্চা মেয়েটি বসে আছে, দেখতে বাচ্চা কিন্তু কথাবার্তা বড়দের মতো। নাম হচ্ছে অরিশা সুর রয়। মাত্র 5 বছর বয়স, 5 বছর কয়েক মাস হয়েছে। ও আমার কাছে আসে 27/5/2023 মে মাসে, 27শে মে 2023। ওর মেইন যেটা কমপ্লেন ছিল, ওর খুব ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সি, একদম খুব ছোট থেকেই ঠান্ডা লাগার প্রবণতা, ভীষণভাবে ঠান্ডা লেগে যায়। একটু ওয়েদার চেঞ্জ হলো, একটু বৃষ্টি হলো কিংবা একটু শীতকালে হলো, শীত পড়লো বা একটু যে কোনো রকমভাবেই ওর ঠান্ডা ভীষণ চট করে লেগে যায়। আচ্ছা, ওর পাশে ওর মা বসে আছে। তো মাও ছোটোবেলা থেকে আমাকে ট্রিটমেন্ট করায়, সেই রেফারেন্সে ওর এখন মেয়েকে নিয়ে এসছে। ওর বিয়ে হয়ে গেছে, এখন অনেক দূরেই থাকে। কোথায় থাকিস সেটা? বেহালা। এখানে বেলঘরিয়ায় বাপের বাড়ি। সেই সব রেফারেন্সে আমার কাছে এসছে এখনো। তো ও তো একটু আমাকে বললো কি কারণে আমার কাছে এসছিল প্রথম দিকে। ওর ছোট থেকে ঠান্ডা লাগার প্রচণ্ড টেন্ডেন্সি ছিল। তো সেটা প্রায় কিছুদিন আগে, বিশেষ করে কোনো সিজন চেঞ্জ যখন হতো এই টাইমটা বেশি হতো, আর শীতকালে তো লেগেই থাকতো। ঠান্ডা লাগার বলতে নাক ইরিটেট হতো, প্রচণ্ড নাক ঘষতো আর হাঁচি দিত খালি। তো যতবারই ডক্টরের কাছে ওকে পেডিয়াট্রিক ছোটো থেকে তার কাছে নিয়ে যাওয়া হয়েছে, তো উনি বলতেন সাইনাসের প্রবলেম, চেস্টে খুব কম বসতো, ম্যাক্সিমামটাই সাইনাস হতো। তো এটা প্রায় ওর এখন 5 বছর বয়স। এই জিনিসটা প্রায় 2 বছর থেকে ওর মোটামুটি জিনিসটা হচ্ছে, 2 বছর বয়স থেকে। 2 বছর বয়স থেকে তো প্রায় এরকম হচ্ছে বলতে বলতে লাস্ট এই ইয়ারে প্রথমের দিকে ফেব্রুয়ারি মাসে ও প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, খুবই ঠান্ডা লাগে। তো সেই সময় প্রচুর জ্বর কিছুতেই কমছে না, ওষুধ দিয়েও কমছে না। তো তখন ডক্টর এক্সরে করায়, আর এক্সরে করিয়ে তখন দেখা যায় যে ওর মাথায় প্রচুর পরিমাণে সর্দি বসে আছে, যেটা সাইনাসের যে মেন প্রবলেম সেটা প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যেত। তার ফলে ওটা হসপিটালাইজও করতে হয়, মোটামুটি 7 দিন মতো হসপিটালাইজ ছিল এমআরআইতে। তো তার ইভেন তখন বোঝা যায় ওর বিভিন্ন অ্যালার্জি আছে, বিভিন্ন টেস্ট করে ধরা পড়ে। স্মোক অ্যালার্জি মেন যেটা জিনিস, স্মোক অ্যালার্জি। কোনো অলাউ বা ধূপের ধোয়া, সিগারেটের ধোয়া, এগুলো একদমই এগুলো আমরা আগে জানতাম না, এগুলোর ভেতরে যেত গাড়ির ধোয়া। তো সেরকম আমরা প্রোটেকশন তো সেরকম নিতাম না, কারণ জিনিসটা ওদের আগে হয়নি। এখন প্রোটেকশন নেওয়া হয় জানার পর থেকে। কিন্তু তারপর আমি অ্যান্টি অ্যালার্জি ওকে দেয়, তো সেটা ডেলি অ্যান্টি অ্যালার্জি খেতে খেতে ওর যে প্রবলেমটা হচ্ছিলো, অ্যান্টি অ্যালার্জি দিলে একটা ঘুম ঘুম ভাব পায়, সেটা ড্রাউজিনেস চলে আসবে। সেটা করে সকালবেলা উঠে ভোরবেলা স্কুল যাওয়া তো পসিবল হচ্ছিল না, একটা ড্রাউজিনেস অল টাইম থাকছে। তো সেই জন্য আমাকে অনেকেই সাজেশন দেয় যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে, যেহেতু এত ছোটো থেকে ওর জিনিসটা অ্যাটাক হয়েছে, এবার কন্টিনিউ তো অ্যান্টি অ্যালার্জি খাওয়া এভাবে তো সম্ভব নয়। তো আমি সেজন্য ডাক্তারবাবুর কাছে আসি। আমি ডাক্তারবাবু পুরনো পেশেন্ট, আমি ছোটো থেকে দেখাই এখানে। আমি ভীষণই ভালো রেজাল্ট। ঠিক আছে। ওর যে সিমটমসগুলো নিয়ে ও এসেছিল, রিকারিং স্নিজিং, ভীষণ হাঁচি হচ্ছিল ওই সময়, নাক থেকে সর্দি আসছিল, কফ বেরোচ্ছিল ভীষণ, এবং এই ঠান্ডা লাগার প্রবণতাটা বললো 2 বছর ধরে, এবং যে কোনো ওয়েদার চেঞ্জে, বিশেষ করে রেইনি সিজনে এবং উইন্টার সিজনে বাড়ত। আর আমি জিজ্ঞেস করে যেটা জানলাম, ও ভীষণ ওর নাকের একটা ইরিটেশন হতো ওই সময় যখন ঠান্ডা লাগে, এবং বোরিং নস্ট্রিল আমরা যেটাকে বলি আর কি, একদম নাকের ভেতরে হাত দিয়ে চুলকোতে থাকে বা নাকের ওপরে হাত দিয়ে ভীষণ রগড়াতে থাকে। নাকের একটা ভীষণভাবে ইরিটেশন ওর মধ্যে ওই সময়টায় হয়, এবং তার সাথে নাকটা ব্লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হতো ওই সময়টায়। আর ডান দিকের একটা লিম্প গ্ল্যান্ড সোয়েলিং আছে, ওর সাবম্যান্ডিবুলার লিম্প গ্ল্যান্ড সোয়েলিং আছে চোয়ালের ডান দিকের নিচে, সেটা এখনো অল্প আছে দেখলাম, খুব অল্প পরিমাণে। এটা গ্ল্যান্ডটা কমতে সময় লাগে, কিন্তু এমনি ব্যথা যন্ত্রণা কিছু নেই এই মুহূর্তে। ওর পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে ও সিভিয়ার কনস্টিপেটেড ছিল, পায়খানা ঠিক মতো হতো না, পরিষ্কার হতো না, ভীষণ হার্ড স্টুল হতো।
আর ওর ছোটোবেলায় একটা হ্যান্ড মাউথ ডিজিজ হয়েছিল ছোটোবেলায় স্কিনে, এটা লাস্ট ইয়ার লাস্ট ইয়ারে হয়েছিল। সেটা কি কোনো অয়েন্টমেন্ট দিয়ে কিছু ট্রিটমেন্ট হয়েছিল? অয়েন্টমেন্ট দিয়ে ট্রিটমেন্ট করতে হয়েছিল। ফ্যামিলি হিস্ট্রিতে যেটা দেখা যাচ্ছে, ওর বাবার ক্ষেত্রে রয়েছে ক্রনিক ফ্যারিঞ্জাইটিস, এবং ওর বাবাও ইভেনচুয়ালি আমাকে দেখায় এখন, গতকাল ওষুধ দিয়ে গেছে, ভালো আছে বাবা। ওর মায়েরও ছোটোবেলায় খুব স্কিনের প্রবলেম ছিল, খুব বিশেষ করে গালে খুব ব্রণ উঠতো, এবং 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 টিউবারকুলোসিস হয়েছিল মায়ের। আর জেনারেল সিমটমসের মধ্যে এই যে বুলেট বসে আছে সামনে, বুলেটই বলা চলে, ওর মুখটা ভীষণভাবে শাইনিং। ওর ঠান্ডা লাগার ভীষণ প্রবণতা, অল্পেতেই ঠান্ডা লেগে যায়, ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি। চিলি পেশেন্ট, অল্পেতেই শীত কাতরতা একটু বেশি গরমের তুলনায়, জল পিপাসা কম পায়, ঘাম দেখা যাচ্ছে ভীষণ বেশি পরিমাণে হয় এবং গলাটা ভিজে যায় ওর ঘামে। খেতে পছন্দ করে মাংস, ডিম, এবং একটু ঝাল খাবার ভালোবাসে, একটু লবণ একটু মেখে খেতে ভালোবাসে, বা লবণ একটু হাতে নিয়ে খেতে ভালোবাসে, আর আইসক্রিম পছন্দ করে। আইসক্রিম পছন্দ নয়, এখন পছন্দ নয়, আগে পছন্দ ছিল না, মা বকেছে বলে পছন্দ নয়। কোনটা? আইসক্রিম ভালো না, মা বলেছে বলে। এখন হেলথ কনসিয়াস হয়ে গেছে, ওই জন্য আইসক্রিম ভালো নয়। এটা আজকে হচ্ছে 31/8/2023। ও প্রথম যেদিন এসেছিল 27/5, তখন কিন্তু আইসক্রিমটা ভালো ছিল, এবং তখন হয়তো হেলথ কনসিয়াস ছিল না, এখন হেলথ কনসিয়াস হয়ে গেছে, সেই জন্য আইসক্রিম ভালো নয়। নেক্সট দেখা যাচ্ছে ওর ইউরিনটা, এটা আজকে আমাকে বললো ওর একটা নকটার্নাল এলুসিসের সমস্যা রয়েছে। ওর মাকে বারবার ডেকে ডেকে তুলতে হয় ওকে, 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর, নাহলে পরে একটা বেড ওয়েটিংয়ের সমস্যা ওর রয়েছে, এটা আজকে জানতে পারলাম। আর মেন্টাল সিমটমসের মধ্যে দেখছি ওর ভীষণ ঘুরতে ভালোবাসে, ট্রাভেলিং ডিজায়ার, পছন্দ করে ঘুরতে বেড়াতে, একটু রাগ আছে, যে অ্যান্সারগুলো করে খুব কাট অ্যান্সার দেয়, আর একটু অবস্টিনেট, জেদি, যেটা বলবো সেটাই করতে হবে, এই বিষয়গুলো ওর মধ্যে আছে। কি ঠিক তাই তো? ঠিক বলছি? তোমাকে কিছু করতে বলা হলে তুমি কি সেটা কথা শোনো একবারে, নাকি কথা শোনো? আচ্ছা, তোমার কোনো জিনিস চাই তো সেই জিনিসটা একবারে তখনই দিতে হবে, না দিলেই লঙ্কা কাণ্ড বাজিয়ে দেবো, তাই তো? হ্যাঁ, গল্পের বই ভালো লাগে। আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে রঙের, একটু আগে শুনলাম রং করতে ভালো লাগে, কালারিং করতে ভালো লাগে, তাই তো? রিডিং করতে শিখেছে, এই জন্য গল্পের বইটা ভালো। প্রচন্ড কিউরিয়াসিটি এখন, মানে বাংলার এখন নতুন নতুন স্পেলিং শিখতে, রাস্তাঘাটে যেখানেই দেখবে যুক্তাক্ষর যেগুলো এখন ও শেখেনি, সেগুলোর মধ্যে খুব ইন্টারেস্টেড, এটা কি ওটা কি, মানে সারা রাস্তা যখন স্কুলে নিয়ে যায়, মানে আমার মাথা লাগানো খারাপ করে দেয়। ভালো, এটা জানার আগ্রহ আছে প্রচন্ড। হ্যাঁ, এটা সব ব্যাপারে খুব ইন্টারেস্টেড। আমাদের যে চন্দ্রযান 3 ব্যাপারে ওকে শুধু জিজ্ঞেস করে সব বলে দেবো, মানে কিউরিয়াসিটি জিনিসটা খুব বেশি, ছোট থেকে ভীষণই কিউরিয়াসিটি। খুব ভালো। আচ্ছা, এইটা ওকে আমি প্রথম দিন যে ওষুধটা দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম হচ্ছে অরাল ট্রিফাইলাম 200। আর যদি খুব প্রয়োজন হয়, ও যেহেতু 1 মাসের ওষুধ দিয়ে গেছিলো, যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে বলেছিলাম হিপারসাপ খাওয়াতে, তো প্রয়োজন হয়নি। অরাল ট্রিফাইলামটা দিয়েছিলাম ওকে বিশেষ করে এই ঠান্ডা লাগার প্রবণতাটা এত বেশি, এবং নাকে যে ইরিটেশন হয় ভীষণ, নাকটা যেন রোগড়ে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করে, এত নাকে ইরিটেশন হতো, সেইটার ওপর বেস করে ওকে অরাল ট্রিফাইলাম দেওয়া হয়েছিল। এটা নেক্সট ভিজিট যেটা হয় 24/6/2023, সেখানেও এটা রিপিট করা হয়েছিল, এবং পেশেন্ট ভালো ছিল। হাত স্নিজিং এবং ন্যাজাল ক্যাটার যেগুলো হয় ওর, সেটা ইমপ্রুভিং, গ্র্যাজুয়ালি ভালো। ফলোড বাই ওর থার্ড ভিজিট যখন হলো, তখন 27/7 ও যখন ওষুধ নিয়েছে, সেই সময় দেখা যাচ্ছে ওর একটু ঠান্ডা লেগে গিয়েছিল। ঠান্ডাটা লেগেছিল, ওকে একটু অ্যান্টিবায়োটিক নিতে হয়েছিল সেই সময়, সেই কারণে একটু মেডিসিনটা চেঞ্জ করা হয়েছিল,
ওকে ওই যেহেতু ওর মায়ের টিউবারকুলার হিস্ট্রি রয়েছে, ওর মায়ের টিবির হিস্ট্রি রয়েছে, ম্যাটারনাল সাইডে ওর মায়ের ছিল টিবি, এবং ও নিজে খুব ট্রাভেলিং খুব ডিজায়ার করে, খুব পছন্দ করে ঘুরতে ঘুরতে বেড়াতে, অবস্টিনেট, একটু জেদি প্রকৃতি, মাংস খেতে খুব ভালোবাসে, এবং এই ঠান্ডা লাগার প্রবণতা আর ওর চেহারা, এইগুলোর ওপর বেস করে ওকে দেওয়া হচ্ছে টিউবারকুলাম। টিউবারকুলাম 0/1 এবং 0/2, এটা ওকে ওই 1 মাসের জন্য দেওয়া হয়েছে, প্রতিদিন সকালে একবার করে 1 ডোজ করে খাওয়ার জন্য। আজকে ওরা এসছে 31/8/2023 আজ, ওকে সেটাই আবার টিউবারকুলাম নেক্সট পোর্টেন্সে রিপিট করা হলো। একটু আমাকে বলো এই গত 1 মাসের মধ্যে কেমন আছে, এটা একটু বলো। ভালো আছে, কোনো প্রবলেম হয়নি, গত 1 মাসে কোনো প্রবলেম হয়নি। ওর যেটা আমার ভয় লাগতো ওকে নিয়ে, চারপাশে যা ভাইরাল ফিভার হচ্ছে ওকে আগে অ্যাটাক করতো, মানে এটা এখন ফ্যান ফিক্স দেখি, মানে এর আগে কিন্তু বলতেনি ডাক্তার ওষুধ খাবার থেকে এই জিনিসটা এখনো অব্দি হয়নি। তবে ঠিক আছে, আগে বৃষ্টি পড়লে ওকে নিয়ে বেরোবো, তাহলে আমার দশটা ভাবতে হতো যে ওই ঠান্ডা হাওয়াটা ঝোলো হাওয়াটা থেকে যায়, তো এখন এই বৃষ্টির মধ্যে স্কুল যাচ্ছে, ঝড় বৃষ্টি ঝোলো হাওয়া লাগুক যাই হোক, ঠিক আছে এখন ঠিক আছে। ঠিক, তাহলে এখন এই মুহূর্তে তাহলে এখন ও যে 3 মাস ওষুধ খেলো আমার কাছে, 3 মাসের মধ্যে দেখা যাচ্ছে ও আগের থেকে অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে, অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে। ওর আরও ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, ওর যেটুকু বাকি সমস্যাগুলো রয়েছে, আর অল্প ঠান্ডা লাগার যে প্রবলেমটা রয়েছে, এবং ওই নকটার্নাল এনারিসিস যে প্রবলেমটা আছে, এটাও আর কয়েকবার ওষুধ খেলে পরে আশা করছি ও ঠিক হয়ে যাবে, যেটা ওকে এখনও তুলতে হয় রাতে। ওর বয়স এখন প্রায় হলো 5 বছর 4 মাস, 5 বছর 4 মাস মতো বয়স হলো। এটা জেনারেলি আমাদের এখানে 3 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ একটু দেরি হয়, কিন্তু আশা করছি আর কয়েকবার ওষুধ খেলে ওর এই ইউরিনের যে সমস্যাটা রয়েছে এটাও ওর ঠিক হয়ে যাবে। এই ভিডিওটা করলাম যারা সাধারণ মানুষ কিংবা যারা ডাক্তার কীভাবে ওষুধ সিলেকশন হয়, যদি হোমিওপ্যাথিক মেডিসিন সিলেকশন হয়, সেটা যারা জানতে চায় তাদেরকে দেখানোর জন্য ওদের পারমিশন, বিশেষ করে মায়ের পারমিশন নিয়ে আমি ভিডিওটা করলাম, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ, থ্যাংক ইউ। আমি ডাক্তার দেবাশিস মুখোপাধ্যায়, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। বিভিন্ন ধরনের পেশেন্টের কেস রেকর্ড করে আমি আমার এই চ্যানেল ডাক্তার দেবাশিস মুখোপাধ্যায় এই নামে চ্যানেলে দিচ্ছি। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকুন, তাতে আমি যখনই নতুন করে ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।